কি রে, বিয়ে টিয়ে করবি না? ধাড়ি পাখি তো হয়ে গেলি। আরে বাবা, বিয়ে করার মতন ভালো ছেলেই পাচ্ছি না খুঁজে। সে কি, ছেলে মার্কেটে পাওয়া যাচ্ছে না? কেমন ছেলে প্রয়োজন আমাকে বল। আমার এমন একটা ছেলে পছন্দ যে কিনা খুব স্মার্ট হবে, আমাকে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন সিনেমা দেখাবে, ভালো ভালো খাবার করে দেখাবে, মাস্টার শেফ, নাচ পারবে, ডান্সার, গান পারবে, সিঙ্গার, সব পারবে। All over। এমন কিছু নেই দুনিয়াতে যেটা ও পারবে না। আমি যখন বলবো তখনই সে চুপ করবে, এরকম একটা আমার ছেলে চাই। ও এরম জিনিস দরকার। এই এরম একটা জিনিস আছে, চল। হ্যাঁ? দেখ, এই দেখ। কই কই? এই তো। No, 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 no. মিউট বাটনও আছে। চুপ করতে বলে চুপ করে যাবে।